ভিউয়ার্স কেমন আছেন? আজকে আলোচনা করব নোটিফিকেশন ম্যানেজার অ্যাপ নিয়ে। তো দেখতে পাচ্ছেন আমি রয়েছি অ্যাপটির ওপেনিং ইন্টারফেসে। অ্যাপটি যখন আপনি ইনস্টল করবেন এবং ইনস্টল করার পর ওপেন করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এখান থেকে নোটিফিকেশন সাউন্ড ম্যানেজ এই অপশনটিতে টাচ করে দিবেন। এরপর হচ্ছে আপনি এখান থেকে পারমিশন অ্যালাউ করে দিবেন। পারমিশনগুলো অ্যালাউ করে দেওয়ার পর ব্যাক করবেন এবং এরপর আবার টাচ করবেন এবং আবার টাচ করবেন। তো যাই হোক, এবার দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে ব্যাক করে চলে আসলাম এটির হোম ইন্টারফেসে। তো হোম ইন্টারফেসে আপনি যে সকল অপশনগুলো পাবেন এখানে দেখতে পাচ্ছেন একটি রয়েছে, এই অপশনটি দিয়ে আপনি এই পাওয়ার অন করতে পারবেন এবং এছাড়াও উপরে যে অপশনগুলো রয়েছে এর মধ্যে রয়েছে সেটিংস অপশন। এখানে সেটিংস অপশনে টাচ করলে আপনি নোটিফিকেশন সাউন্ড চেক এই অপশনটি পাবেন, যেটি আমি পূর্বে দেখিয়েছি। তারপর হচ্ছে প্লাস। তো প্লাস আইকন আপনি টাচ করলে এখানে যে অপশনগুলো পাবেন এর মধ্যে রয়েছে অডিও ফাইল, তারপর হচ্ছে রিংটোন, টেক্সট স্পিড, তারপর রয়েছে টেক্সট এবং ডেসক্রিপশন। এখানে আপনি যে কোনো একটি টেক্সট দিবেন, তারপর হচ্ছে এখানে ডেসক্রিপশন দিবেন। ডেসক্রিপশন দেওয়ার পরে আপনি এটি সেভ করে রাখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে আমি ব্যাক করলাম। তারপর রয়েছে থ্রি ডট অপশনে আপনি যে পাবেন যে অপশনগুলোর মধ্যে রয়েছে রিফ্রেশ, ডিলিট অল। এখান থেকে রিফ্রেশ অপশন থেকে আপনি রিফ্রেশ দিতে পারবেন, অ্যাপটিকে রিফ্রেশ দিয়ে একটু পূর্বের অবস্থায় নিতে পারবেন বা একটু রিফ্রেশ দিয়ে আপনি এটাকে চাঙ্গা করতে পারবেন। তারপর হচ্ছে ডিলিট অল, এখান থেকে আপনি সবগুলো ডিলিট করতে পারবেন। তারপর হচ্ছে নোটিফিকেশন লিসেনার সেটিং। তো নোটিফিকেশন লিসেনার সেটিংসে এখান থেকে আপনি বাটনগুলো অন অফ করতে পারবেন, যেটি আমি পূর্বে দেখিয়েছি। এরপর হচ্ছে টেক্সট টু স্পিচ আউটপুট। তো এখান থেকে আপনি স্পিচ আউটপুট এই অপশনটি ইউজ করতে পারবেন। তো যাই হোক, এখানে যে সেটিংস অপশনগুলো রয়েছে সেগুলো ইউজ করতে পারবেন। তারপর রয়েছে গো প্রিমিয়াম, এটি আপনি প্রিমিয়াম ভার্সনে ইউজ করতে চাইলে ইউজ করতে পারবেন। তো গো প্রিমিয়াম এই অপশনে টাচ করলে আপনি যখন টাচ করবেন তখন এরকম একটি ইন্টারফেস পাবেন এবং এটি লোডিং হবে। লোডিং হওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আপনার যে কোনো একটি কার্ড ইউজ করে আপনি এটি প্রিমিয়াম ভার্সন ইউজ করতে পারবেন। তারপর আছে সেটিংস অপশনে টাচ করলে আপনি এখানে যে অপশনগুলো পাবেন এর মধ্যে রয়েছে অডিও ব্যাকআপ এবং রিস্টোর। তারপর যে অপশনটি রয়েছে মোর অপশনে আপনি টাচ করলে এখানে যে অপশনগুলো পাবেন এর মধ্যে রয়েছে রেট দিস অ্যাপ, এখান থেকে আপনি 5 স্টার রেট দিতে পারবেন। তারপর হচ্ছে শেয়ার, এই অপশন থেকে আপনি শেয়ার করতে পারবেন। তারপর হচ্ছে মোর ফ্রি অ্যাপস, তাদের অন্য যে সকল ফ্রি অ্যাপস রয়েছে সেগুলো আপনি এখান থেকে দেখতে পাবেন। তারপর হচ্ছে কন্ট্যাক্ট সাপোর্ট, এখান থেকে আপনি কন্ট্যাক্ট সাপোর্টের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তারপর হচ্ছে প্রাইভেসি পলিসি, এখান থেকে আপনি তাদের প্রাইভেসি পলিসি সম্বন্ধে জানতে পারবেন এবং টার্মস অ্যান্ড কন্ডিশন, এখান থেকে তাদের শর্তাবলী সমূহ সম্বন্ধে জানতে পারবেন। তো যাই হোক, এরপরে যে অপশনটি রয়েছে এখান থেকে আপনি পাওয়ার অন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন ডিজেবল মেইন সার্ভিস। তো যাই হোক, এটি আপনি ডিজেবল করতে পারবেন এবং এনাবল করতে পারবেন এই অপশন থেকে। তো ভিউয়ার্স, এটি হচ্ছে নোটিফিকেশন সাউন্ড ম্যানেজার। এখান থেকে আপনি নোটিফিকেশন সাউন্ড সেগুলো আপনি সেট আপ করে নিতে পারবেন আপনার প্রয়োজন অনুযায়ী। এটি করার জন্য আপনি এখানে প্লাস আইকনে টাচ করবেন। এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন অ্যাপস, এখানে টাচ করবেন এবং এখান থেকে আপনাকে যে অ্যাপসগুলো নোটিফিকেশন আপনি সেট আপ করতে চান সেই অ্যাপসগুলো আপনাকে সিলেক্ট করতে হবে। আমি একটি অ্যাপ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখান থেকে আপনাকে রিংটোন সিলেক্ট করতে হবে যে আপনি কোন রিংটোনটি দিতে চান। এখান থেকে যে কোনো একটি রিংটোন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে আপনি কোনো কিছু লিখতে চাইলে লিখতে পারেন। লেখার পরে আপনি এখানে সেভ করে দিবেন।
সেভ করে দিলে এটি দেখতে পাচ্ছেন এই অ্যাপটিতে যখন কোনো নোটিফিকেশন আসবে তখন আমি যে টোনটি সিলেক্ট করেছি সেই টোনটি কিন্তু বেজে উঠবে। এবং এখানে আপনি প্লাস আইকন দিয়ে আরও এখান থেকে অ্যাপগুলো আপনি সিলেক্ট করতে পারেন। এভাবে আপনার যে অ্যাপের যে রিংটোন সেট আপ করা দরকার সেগুলো আপনি সেট আপ করতে পারবেন। তো ভিউয়ার্স, এই অ্যাপটি থেকে কি করতে পারবেন আপনারা হয়তো বুঝতে পেরেছেন যে নোটিফিকেশনের যে টোন সেটি আপনি সেট আপ করতে পারবেন এবং আপনি একটি বা একাধিক অ্যাপেও করতে পারবেন। আপনি যদি ৩-৪টি অ্যাপে একই টোন দিতে চান সেটিও করতে পারবেন এবং একটি অ্যাপে আলাদাভাবেও নোটিফিকেশন টোন সেট আপ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, অ্যাপটি যদি আপনি ইনস্টল করতে চান সেক্ষেত্রে প্লে স্টোরে গিয়ে নোটিফিকেশন সাউন্ড ম্যানেজার লিখে সার্চ করবেন, তাহলে পেয়ে যাবেন। এছাড়াও অ্যাপটির লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে লিঙ্কে ক্লিক করে অ্যাপটি ইনস্টল করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো অ্যাপ নিয়ে।